শতাধিক মেহগনি গাছ বিক্রি করা হলেও মাত্র 2.5 লাখ টাকায়। মাদারীপুরের কালকিনিতে এলজিইডির একটি সড়কের 30 থেকে 40 বছর বয়সী গাছগুলো ঠিকাদার ও কর্মকর্তাদের যোগসাজশে এত কম দামে বিক্রির অভিযোগ উঠেছে। তবে গাছের দাম নির্ধারণে কোনো অনিয়ম হয়নি বলে দাবি কর্তৃপক্ষের। মাদারীপুরের কালকিনি উপজেলার চর দৌলত খান ইউনিয়নের শিকদারের মার্কেট থেকে চরফতে বাহাদুরপুর উচ্চ বিদ্যালয় পর্যন্ত এই সড়কের পাশে প্রায় 2000 গাছ রয়েছে। রাস্তা সম্প্রসারণের জন্য গত 13 জুন 117টি গাছ বিক্রির বিজ্ঞপ্তি দেয় উপজেলা ভূমি অফিস ও গাছ নিলাম কমিটি। এসব গাছের দাম গড়ে 2213 টাকা করে মোট 2,58,980 টাকা নির্ধারণ করা হয়েছে। এই সড়কের প্রায় সব গাছের বয়স 30 থেকে 40 বছর বলে জানিয়ে এত কম দামে বিক্রি করায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। সেই সঙ্গে ঠিকাদারের বিরুদ্ধে নির্ধারিত সংখ্যার বাইরে অতিরিক্ত গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। এই গাছ নাকি 2100 টাকা বিক্রি করছে, কিন্তু এই গাছ 2100 টাকার দাম নেই। একটা গাছের দাম আছে ন্যূনতম 50,000। আমরা শুনছি যে 118 পিস গাছ সরকার বিক্রি করছে। এখানে গাছের সিল মারা হয়েছে প্রায় 266 পিস। এখন আপনার কি বিক্রি করছে এটা সরকার জানে, আমরা জানি না। তবে অতিরিক্ত গাছ কেটে নেওয়ার অভিযোগ অস্বীকার করেছে ঠিকাদার প্রতিষ্ঠান। কাগজ আছে, কাগজ দেখে আপনারা দেখেন, আমি এবিলে আপনার না কাগজ ছাড়া তো কাগজের বাইরে আমি কোনো কথা বলতে না। আপনার প্রশাসন নিয়ে দেখেন, এই সিলেন্ড আছে, চৌকিদার আছে, নিয়ে দেখেন একটা প্রমাণ দেখাইতে পারি কিনা। সরকারি নিয়মভাবে যেভাবে টেন্ডার হয়েছে ওইভাবেই আমরা কাটতেছি। এদিকে গাছের দাম নির্ধারণে কোনো ধরনের অনিয়ম হয়নি বলে দাবি করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এটাতে আমাদের সরকারের রাজস্ব হারায়নি, কারণ আমরা আপরুটিং কস্ট সহ হচ্ছে আমার 2,58,000 টাকা, এবং আমরা এটা প্রকাশ্য নিলাম করেছি। এখানে কোনো ধরনের কোনো অভিযোগের প্রশ্নই আসে না, এবং এটা অ্যাজ এ টিম আমরা কাজ করেছি, পুরো নিলাম কমিটি। সড়কের পাশের গাছের প্রকৃত দাম নির্ধারণ করে সরকারের রাজস্ব বাড়ানোর দাবি স্থানীয়দের। ইন্ডিপেন্ডেন্ট নিউজ। এ নিয়ে আরও জানাতে মাদারীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রিপন চন্দ্র মল্লিক। কর্তৃপক্ষ তো বলছে যে দাম নির্ধারণে কোনো অনিয়ম হয়নি, আর এত কম দামের আসলে কারণ কি? কর্তৃপক্ষ এই সার্বিক বিষয়টি নিয়ে কি ব্যাখ্যা দিচ্ছে? জি, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাদারীপুরের কালকিনি উপজেলার যে সড়কটিতে গাছ কাটা হয়েছে সেই সড়কটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এখানে আমি এসে দেখেছি যে সড়কে যে গাছগুলোকে প্রশাসন কেটে ফেলার জন্য নিলাম বিজ্ঞপ্তি দিয়েছিল সেই গাছগুলি কিন্তু অধিকাংশই ইতিমধ্যে ঠিকাদারি প্রতিষ্ঠান অপসারণ করে নিয়েছে। আমি কথা বলেছি স্থানীয় লোকজনের সাথে, তারা যে বলছে যে গত এক সপ্তাহ ব্যাপী এই যে এই সড়কটি থেকে তারা গাছ কেটে নিয়ে গেছে, এবং এই মুহূর্তে এই ঢাকা বিভাগের গুরুত্বপূর্ণ উপজেলা এবং ইউনিয়নের সড়ক প্রশস্তকরণ প্রকল্পের আওতায় যে সড়কটি সম্প্রসারণের যে কাজ শুরু হয়েছিল সেই কাজটি কিন্তু ইতিমধ্যে ঠিকাদারি প্রতিষ্ঠান শুরু করেছে, এবং গাছ কেটে নেওয়া গাছের দুই পাশের যে জায়গা নতুন করে প্রশস্ত হয়েছে সেই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাস্তার যে দুই পাশে সে বালি এবং ইট দিয়ে ভরে ফেলা হচ্ছে। আমি কথা বলেছি স্থানীয় কর্তৃপক্ষের সাথে, তারা আমাদেরকে যে ব্যাখ্যাটি দিয়েছে যে গাছের যে কম মূল্য নির্ধারণ করা হচ্ছে সেই বিষয়ে তাদের ব্যাখ্যা যে এক একটি গাছ 30 থেকে 40 বছর বয়সী হলেও এই গাছগুলো কেটে নিয়ে যাওয়ার জন্য যে আপলোডিং যে খরচ, সেই খরচটি তারা বলছেন যে যে দাম ধরা হয়েছে তার সাথে দ্বিগুণ প্রায় হয়ে যায়। এই একটি ব্যাখ্যা দিয়ে কিন্তু তারা আমাদেরকে বলছেন যে এর জন্যই গাছের দাম কম রাখা হচ্ছে। যদিও স্থানীয় লোকজন বলছেন যে বর্তমানে মাদারীপুরের কালকিনি উপজেলায় শ্রমিকের যে মূল্য দিন মজুরি হিসেবে, সেই মজুরি হিসেবে যে এক একটি গাছ কেটে নিয়ে যেতে যে পরিমাণ মজুরি লাগে শ্রমিকদের, সেই শ্রমিকের মজুরি বিবেচনায় টাকার বিবেচনায় কিন্তু এই গাছের যে মূল্য নির্ধারণ করা হচ্ছে সেটি আসলে যুক্তিযুক্ত নয় বলে এমনটি আমাদেরকে জানিয়েছে স্থানীয় সুধী সমাজ এবং বিভিন্ন পরিবেশবাদী সংগঠনের নেতারা। আমি কথা বলছি মাদারীপুরের কালকিনি উপজেলার যিনি ইউনো রয়েছেন পিঙ্কি সাহা, তিনি আমাদেরকে বলেছেন যে এই কাজে কোনো অনিয়ম হয়নি, কিন্তু আমরা কথা বলেছি উপজেলা বন কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামানের সাথে। তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে তিনি আমাদের বলেছেন গাছ নিলাম কমিটির যে দাম নির্ধারণের বিষয়টি রয়েছে সেই দাম নির্ধারণ তিনি করেননি, তারা উপজেলা প্রশাসন তারা নিজেরাই সমন্বয় করে দামটি নির্ধারণ করছে। তিনি এইভাবে আমাদেরকে বিষয়টি ব্যাখ্যা করেছেন, এবং সার্বিকভাবে এই এলাকায়
এখন যে অবস্থা রয়েছে সেতে যে গাছগুলি কেটে নিয়ে গিয়েছে তার পাশাপাশি যে 117টি গাছের বেশি প্রায় 200-র মতো গাছ কেটে ফেলার যে অভিযোগটি স্থানীয় করছে সেটি কিন্তু আমরা বাস্তব পর্যায়ে ফিল্ডে এসে সেটি দেখতে পাচ্ছি যে গত এক সপ্তাহে কিন্তু এই সড়ক থেকে গাছ 117টিরও বেশি গাছ কিন্তু কেটে ফেলা হয়েছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। এই ছিল আমার কাছে মাদারীপুরের কালকিনির সিরিখান ইউনিয়নের গাছ কেটে নেওয়ার সড়কের সর্বশেষ খবরাখবর। মাদারীপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী রিপন চন্দ্র মল্লিক।